সকাল বা 7টা বাজে, আমরা পাঞ্চিতে খাইতে আসতে দেরি হয়ে গেছে আমাদের। হামাম যাবো যেহেতু আমাদের 6টা 5:30। তারপর আর সিএনজি নিয়ে আমরা এখন যাবো হচ্ছে হামাম। মামা বললো 2 ঘন্টা মতো লাগবো, সিএনজি মামা। তো এখন এই যে করে যায় পড়ছে। দেবো হ্যালো রাসু, যদি ওরকম আর হামাম যেতে মোটামুটি সিএনজি ভাড়া 1500-1600 এরকম নেবে। 2 ঘন্টা মতো লাগবে বললো। যাওয়ার পরে কথা হবে, দেখা হবে। আর শুকনো খাবার সাথে রাখতে হবে। শুকনো খাবার বলতে রুটি, কলা, কেক আর হাফ লবণ নিতে পারেন, কারণ যোগের ভয় আছে ওখানে। সেই হিসেবে আপনার এগুলো নিয়ে যেতে হবে সাথে করে। পানি তো লাগবে, পানি চালাইন, ওষুধ যদি থাকে না পা।
দাঁড়িয়ে আছি। বাংলাদেশ না ইন্ডিয়া? বর্ডার কোনটা দিলে? ওই পাশে আমার এই দিকটা বাংলাদেশ। তার মানে ঝর্ণা পড়তে থেকে ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? রাস্তা ভালো, একটু অংশ হিসাবে দেখে। রোদ উঠে গেছে এবং রাস্তায় দেখা যাচ্ছে চা বাগান। চা বাগান থেকে যান পাশে, দুই পাশেই চা গাছের সারি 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 চা গাছ। আর এই রাস্তা সুন্দর চকচকা পক্ষ রাস্তা। স্টেট ভিউয়ার্স, মোটামুটি 10টা মতো বাজে। আমরা যে পর্যন্ত সিএনজি আসে পর্যন্ত এসে পড়ছি। দেখতে পাচ্ছেন চা বাগান আর এই রাস্তা মেরামত তৈরি কাজ চলতেছে। হয়তো বা পরবর্তী যারা আসবেন তারা হয়তো ওই সিএনজি দিয়ে আরও অনেকটা দিতে পারবেন। মোটামুটি কাছে এখন হাঁটা রাখছি, কিছু করার নেই। হাঁটার পথে এই যে চা বাগান হাতের কাছে পাবেনি, চাইলে ছবি তুলতে পারেন চা বাগানে, প্রবলেম। আমরা হাম পর্যন্ত যাই, আর একটা গাইড নিতে হবে। গাইড 4-5 টাকা পায় আগে বলে, এই হচ্ছে বিষয়। হাঁটার পথে একটা ইয়ে পাওয়া যাবে, ওই রেস্টুরেন্ট পাওয়া যাবে। রেস্টুরেন্টে তো অর্ডার দিয়ে আসতে হবে। মুরগি ডাইল পথ ভর্তা 160, আর সাথে আপনার ড্রাইভার বা গাইড থাকবে তার সহ। আর একটু আসার পথে তাকে নাম এন্ট্রি করতে হয়। 12টার পর এন্ট্রি করা যায় না, 12টার আগে ঢুকতে হবে। তো সেখানে 10 টাকা করে পার পার্সন এন্ট্রি ফি, নাম লিখে আসতে গাইড সহ। তারপরে বাকি রাস্তা রওনা দিচ্ছে। এই রাস্তার অবস্থা চিকন রাস্তা, বৃষ্টি নাই তাই সমস্যা নাই। কষ্ট করে আমরা প্রায় ঘন্টা 2 পথ ধরে খাড়া সিঁড়ি দিয়ে সিঁড়িপথ পর্যন্ত পৌঁছাইছি। এখন 15 মিনিট রাস্তা, পানি খুব কম লাগতেছে। হয়তো বৃষ্টি নেই তাই হয়তো পানি কম। যে ভালো কোনো ঝর্ণা দেখি তাইলে আর কি ভালো লাগবো না। পুরো অন্ধকার, মানে শহর থেকে অনেক দূরে। মেয়েটা কেউ ফেলে দিলেও আপনি টের পাবেন না। আর লোক আছে, শিকারি আছে, এখানে সাপটাপ আছে, তো সাবধান। যোগটোক আছে, গর্ত এদিকে এসে যাই। গর্ত তো এখানে একটা স্লিপ কাটবো এদিকে। ওএমজি ওই দিক দিয়ে যাই, ভালো হইব। শিওর, পানি তো এই লেগেই। আসো, পানি বাস লাগবো না? বাস লাগবো, বাস নিয়ে যাও, নিয়ে যাও। ও রিপোর্ট খায়া অনেক ধকল পেরিয়ে অনেক কষ্ট করিয়া সেই ঝর্ণার কাছে আসলাম। দ্যাট ইজ হামহাম ঝর্ণা, জাস্ট অ্যামেজিং। শরৎকালে আসছি তো সেই কারণে পানি কম। বর্ষার সময় আসলে এই পানি ওই বুক পর্যন্ত থাকবে মোটামুটি। সাথে গাইড দিতে হবে, কিন্তু গাইড তো
বললাম 4-500 টাকা, তাহলে আমাদের যা নিতে পারেন নেবেন। আর সময় তো খাবার অর্ডার করে আসতে হবে। পানি অবশ্যই 2-3 লিটার বেশি নেবেন, বেশি লাগবে, ঠিক আছে। আর বাস এই যে 10 টাকা বাস লাগে। এখন লোক কম দেখা যাচ্ছে, কারণ এই সময় আসলে সিজন না, সেই কারণে লোক কম। ঝর্ণা, পানি কম, লোকও কম, 3-4 জন গোসল করতেছে। এই যে গাইড সে ছবি তুলতেছে। আর এদিক থেকে এই যে কিছু লোক খাবার দাবার হালকা ব্যবস্থা আছে এখানে, গাইডটা বসে আছে ব্যাগটা ওদের কাছে। এখানে একদম ঠান্ডা পানি ব্যাগ মাথায়। ব্যাটারি চার্জ শেষ। তো ভিউয়ার্স, আমাদের হামামের ছড়া হামামের ট্যুর শেষ। তো এখন যেটা বিষয় হচ্ছে, ফুল ডিটেলস আপনাদের একটু বলে দিই। আমরা সকাল 7টার সময় রওনা দিচ্ছি, নাকি আরো আগে রওনা দেয়, তাহলে ফেরা যায়। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, ওটা শেষ করে আমরা মোটামুটি 9টা থেকে পৌঁছেছিলাম হামহাম। 7টার সময় শুরু করে 9টা শেষ করতে লাগছে। তারপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে গিয়ে, বলা যায় ওখানে ওয়াটারে যাওয়া লাগবে। ওয়াটার এখানে আলু ভর্তা, তারপর হচ্ছে গিয়ে ডাল আর মাংস 180 করে, পানি সহ, পানি তামান্তা চলছে। গাইড এবং যে মানে সিএনজি বা যাতে যাবে তার ড্রাইভারের খরচ সহ। আর একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে গিয়ে যাবার একেবারে শুকনা খাবার তৈরি করবে, লাগে না শুকনা খাবার তৈরি করতে পারি। অনেক কম পার আছে, 110টা পার আছে। আপনারা দেখতে বড় লাগে ছোট শেষ বারোটা বাজবে, 12টা বাজে বাজার পরে আমরা চলে যাবো যাচ্ছি, চলে যাচ্ছে, ঠিক আছে। চলে যাচ্ছি, যাই না, লাগবে, ঠিক আছে। পাঁচজন তো ট্রেনে আসতে পারেন, তো মেল ট্রেন সিমুঙ্গ দাঁড়ায়। আর হাইওয়ে ট্রেন, আপনারা মেল ট্রেন যান, সেক্ষেত্রে সমস্যা হচ্ছে আপনার ফুল। আমরা চলে আসছি গ্র্যান্ড সুলতানের সামনে দিয়ে। গ্র্যান্ড সুলতান, এখানে ঢোকা যায় গ্র্যান্ড সুলতানে। তবে আপনাদের ওই রেস্টুরেন্টে অর্ডার করে খাইতে হবে আগে, খাওয়ার পরে দেন চা বাগানটা এখন তাদের নিজস্ব করা।
সুইমিং পুল আছে, কোর্ট আছে। মানে এখানে চা বাগান তারা রেডি করছে, আপনার তাহলে আলাদা করে চা বাগানের জায়গা চা বাগানের আসে। তো এই হচ্ছে বিষয় আমার বিশেষ। নেক্সট টাইম যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আপনারা দেখাবো কালকে।